প্রিয় সুব্রত, ভালোবাসা নিও। আজ চিঠি লিখতে বসে ভাবছি তুমি মাংসাশী, তুমি মানুষ বনের বাঘ। তুমি আমাকে ধোঁকা দিয়েছ, আমার মাংস নিয়েছ গত ১১টি বছর। সুব্রত, তোমার কথা শুনে আজ এতগুলো বছর কেটে গেল কত গ্রীষ্ম, কত বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, কত মেঘ উড়ে গেল। তবু আজও তুমি আমাকে তোমার ঘরে তুললে না, আজও তুমি আমার স্মৃতিতে সিঁদুর পরালে না। কিন্তু কেন পরালে না? জানি তুমি বিত্তশালী, তোমার গাড়ি আছে, বাড়ি আছে, অর্থ আছে। তুমি তো বেকার নও যে অজুহাত দেবে। জানো তো, আমার বাবা নেই, সংসারে আমরা মোট ৩ জন, মা, আমি আর বোন। আমরা ভাঙা ইটের ঘরে থাকি, উপরে টালির চাল। ওর ফাঁক দিয়ে দেখি আকাশ ভরা তারা, আরো দেখি চাঁদ। বর্ষা এলে একটু কষ্ট হয়, টুপ টুপ জল পড়ে গায়ে, তবুও দুঃখ নেই, খেদ নেই, মনে হয়েছে বেশ আছি, ভালো আছি। দু চোখে শুধুই স্বপ্ন দেখি, এটাই ছিল সেই দিনের আমাদের সেই সুন্দর জীবন। তখন সাল ২০১২, আমি বাংলাতে MA করেছিলাম। আমি চাকরি করতে চাইলাম, তখন তুমি বারণ করলে। আমার কথা শুনে আর চাকরি করিনি, বাড়িতে শুধু কয়েকটি ছাত্রী পড়াই আর মায়ের পেনশনে চলি। মা না থাকলে আমাদের যে কি হবে জানি না, জানি না আমাদের আগামী ভবিষ্যৎ। তুমি দুর্গাকে বলেছ এখন নাকি আমার বয়স হয়ে গেছে, সৌন্দর্য হারিয়ে গেছে, আমি আর আগের মতো নেই। আমি নাকি ঝরা পাতা, আমি নাকি বস্তা পচা অচল মাল। ছি সুব্রত, ছি, কি কদর্য তোমার এই উক্তি। তোমার প্রতি আমার সত্যি ঘেন্না হচ্ছে, মুখের ভাষা সেও কি তোমার বাঁধনহারা। কবে থেকে তোমার ভাষার এতটা উন্নতি হলো সুব্রত? দেখছি তুমি আজকাল রাস্তার ওই মাতালদের মতোই মুখে যাতা বকছো। তুমি কি বকছো তা তুমি নিজেই জানো না। বুকে একটু হাত দিয়ে বলো সুব্রত, সত্যি আমি কি ঝরা পাতা, আমি কি বস্তা পচা অচল মাল? ঠিক আছে, ঠিক আছে, আমি মানছি তোমার কথা। সত্যি আমার বয়স হয়েছে যে, সময়কে তো আর থামানো যায় না। বয়স আমার হয়েছে, বয়স তোমার কি হয়নি সুব্রত? এত কটু শব্দ তোমার মুখে শুনবো আমি তা ভাবিনি সুব্রত। আমার যৌবন সে তো তোমাকে দিয়েছি, ভালোবেসে গোপনে নিজেকে বিসর্জন দিয়েছি তোমার ইচ্ছে আর আমার বিশ্বাসে। শয্যা দিয়েছি তোমাকে তোমার প্রেমিকা বলে। সত্যি আমি এই নারী জাতির কলঙ্ক, নারীত্বের অপমান। শোনো সুব্রত, সময় চলে গেছে বলে আমাকে থামিয়ে দিও না। আজ তুমি আমাকে চেনো না, দেখো না, কিন্তু কেন, কেন এই পরিবর্তন? অথচ ১১টি বছর আমার শরীরই চটকেছ, মুন্টেজ হোটেলে তুলেছ, আমার শরীর তন্ন তন্ন করে চিনেছ, ছুঁয়েছ। বাধা দেইনি, কারণ তুমি প্রেমিক আমার, আমি যে নৈবেদ্য তোমার। আজকাল তুমি প্রায় মুখে নারী বিদ্বেষী কথা বলো, নিজেকে ভীষ্মের মতোই ব্রহ্মচারী ভাবো। এটা আমার ভালো লাগে না। একটা কথা ভুলে যেও না সুব্রত, আমি একজন নারী, তবে দুর্বল নই। তোমাকে চিনতে সত্যি আমি ভুল করেছি, সেটা ছিল আমার ব্যর্থতা। আজ বুঝেছি তুমি সুবোধ বালক নও, মানবতাবাদী নও, মানুষের জন্য নও। আজ বুঝেছি তুমি নিজেকে আড়াল করে সেদিন পরিচয় করেছিলে আমার সাথে। আসলে আড়াল তুমি অন্য এক। বলো বলো, আমার সাথে যা করলে সেটা ন্যায় না অন্যায়? প্রতারণার সংজ্ঞা কি হতে পারে সুব্রত? আমি জানি না, তুমি উত্তর দাও। মানুষ ভুল করে সুব্রত, আমি ভালোবেসে ভুল করেছি,
তুমিও ভুল করেছো, তোমার ও কথা আমি ভুলে যেতে চাই। যাকো সব কথা, আমাকে বিয়ে করবে না সুব্রত? আমার বয়স হয়েছে যে, আগের মতো স্বপ্ন দেখাবে না আবার? আমার চোখের নিচে কালি পড়তে শুরু করেছে যে, তাড়াতাড়ি কিছু একটা করো। আমার বৃদ্ধা মা শয্যায় আমাকে আই বুড়ো দেখে যাবেন, আমি ভাবতে পারছি না। জানি তিনি স্বর্গ পাবেন না। সেরিব্রাল স্ট্রোকে ওর ডান দিকটা পড়ে গেছে যে, জানি না ওর ভবিষ্যৎ। তুমি তো ওকে একবারও দেখতে এলে না, ছেলের মতো, অথচ ছেলে হয়ে একবার ওর খোঁজ নিলে না, অথচ কতবার এসেছ ওর রান্না খেতে। থাক সুব্রত, থাক। সুব্রত, তুমি কি মায়ের পেটে জন্ম নাওনি? তুমি কি 10 মাস গর্ভে থাকুনি কোনো এক নারীর? তুমি কি দুটো স্তন ধরে দুধ পান করনি? নারীকে কাঁদিও না সুব্রত, আমি নারী। তুমি আমাকে ঘুরিয়েছো 11টি বছর মিথ্যাশ্বাসে। নারীকে ঠকানো ঠিক নয় সুব্রত, নারীকে বিন্দুমাত্র ঠকানো ঠিক নয়। নারী বড় অভিমানী সুব্রত। আমি নারী হয়ে বলছি, তোমার মাকে জিজ্ঞেস করো, শৈশবে তোমার কান্না থামাতো ওই নারীর দুটো স্তন। জন্মে জন্মে আমি নারী বলেই জানি সে কথা। জীবনে নারী ছাড়া কোনো পুরুষের চলে না, তেমনি জীবনটা কোনো পুরুষ ছাড়া নারীরই চলে না। একজন পুরুষ হয়ে নারীকে ঠকানো অথবা একজন নারী হয়ে পুরুষকে ঠকানো আমি পছন্দ করি না। তুমি একজন পুরুষ হয়ে তুমি নারী বিদ্বেষী কথা কেন বলো সুব্রত? তোমার রক্তে মিশে আছে নারীর রক্ত। নারীর দুধে যে ক্যালসিয়াম তা আছে তোমার শরীরের প্রতিটি পাঁজরে, তাই তুমি অত মজবুত। তুমি নারী দুগ্ধে যুগে যুগে বিকশিত হয়ে তবু নারী বিদ্বেষী কথা বলো, এটা ভাবতে খারাপ লাগে, অবাক লাগে। সত্যি, নারীর রক্ত তোমার ধমনীতে, অথচ তুমি নারী দরদি হলে না। কেন হলে না? এই পৃথিবীতে এক নারী তোমার মা, তবুও বুঝলে না নারীকে। কিন্তু কেন বুঝলে না? শুনেছি তুমি তোমার মাকে ত্যাগ করেছো। কেন? সত্যি, তুমি বিবেকহীন, তুমি অপদার্থ। নিজের মাতৃঋণকে যুগে যুগে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা করেছো। জন্মেই তুমি ঋণী নারীর কাছে। সে কথা কি ভুলে গেছো? ভুলে গেছো কি তোমার শৈশব? যদিও পুরুষ তুমি, তবু কৃতজ্ঞহীন। নারী গর্ভ থেকে সৃষ্টি হয়ে নারী বিদ্বেষী কথা তোমার মুখে মানায় না সুব্রত, তোমার মুখে মানায় না। এই নারীদের একজন তোমাকে শৈশবে হাতে ধরে এই মাটির পৃথিবীতে হাঁটতে শিখিয়েছিল, ধীরে ধীরে মানুষ করেছিল পরম মমতায়। মনে করো বিগত সেদিনের সেই সুমধুর স্মৃতি জড়ানো টুকরো টুকরো জীবনের কথাগুলো। তুমি পাটকেল থেকে আসুনি সুব্রত, সত্যি তোমার চেতনা জড়ো, তুমি অধমেরও অধম। এই পৃথিবীতে অনেক নারী, আমার ঘরে 3জন নারী সুব্রত। আমরা 3জন তোমার অপেক্ষায় পথ চেয়ে বসেছিলাম। তুমি আসবে, তুমি আসবে, কিন্তু আসনি। বিয়ে করবে, কিন্তু করনি। সময় যে চলে গেছে সুব্রত, কথা দিয়ে কেন তুমি কথা রাখনি? তবে কেন আমাকে তখন তোমার আধিপত্য দেখিয়ে চাকরি করতে দিলে না? চাকরি নেই সে দুঃখ নেই, তবে যেমন ছিলাম বেশ তো ছিলাম। তবে কেন কৃত্রিম ভালোবাসার মায়াজালে ধীরে ধীরে জড়ালে আমায়? তবে কেন বিয়ের মিথ্যাশ্বাস দিয়ে বারবার স্বপ্ন দেখাতে, আর বারবার কেন বলতে তুমি খুব ভালোবাসো আমায়, আমি ছাড়া তুমি বাঁচবে না? আজও কানে প্রতিধ্বনি হয় তোমার কণ্ঠে সেই কথাগুলো। আজও আমি ভেবে ভেবে জ্বলে যাই, পুড়ে যাই, মরে যাই। তুমি সিঁদুর পরাবে না, আমাকে তোমার ঘরের বউ করবে না সুব্রত? আমি যে এক নারী, অনেক আশা আকাঙ্ক্ষা আছে আমার মনের ভেতর। তাই শখ করে সিঁথিতে সিঁদুর পরতে, তাই শখ করে লাল পলা আর সাদা শাখায় সোনার দুলে সাজতে। আমার স্বপ্ন কি বাস্তব হতে দেবে না সুব্রত? যৌবনের 11টি বছর আমার স্তন ধরে খেলেছো, আমার যৌবন নিয়েছো, শরীরের রহস্য উন্মোচন করেছো,
দ্রৌপদীর মতোই বস্ত্রহরণ করেছো আমার। দ্রৌপদীর সম্মান বেঁচেছিল, কৃষ্ণ তার সহায় হয়ে এসেছিল, তাই আমি পারিনি। আমি অধম, এই পৃথিবীর এক রক্ত মাংসে গড়া নারী বলে। ভাগ্য আমার প্রতি হয়নি উদার, তাই বারবার ঠুকরিয়েছ আমায়। জানো তো সুব্রত, তোমার পাপে আমিও পাপী হয়েছি। ধিক আমাকে, শতধিক আমাকে, আমি অধমের চেয়েও অধম। জানি আমি এক পাপী নারী। তোমার যৌবনের ক্ষুধা মেটাতে, তোমার শরীরের পেট ভরাতে আমি মিলেমিশে নিজেকে লুটিয়ে দিয়েছি তোমার শরীরে। কি লজ্জা, কি লজ্জা! পৃথিবী তখন ঘুমোচ্ছিল, আমাকে সাবধান করেনি কেউ, বলেনি কেউ থেমে যা, বলেনি কেউ ভুল করিস না। অথচ বারবার সেই একই ভুল শুধুই করে গেলাম। আজ হৃদয়ের অনুতাপে উত্তাপে আমি দগ্ধ হই বারবার। সুব্রত, তুমি আমাকে বিয়ের স্বপ্ন দেখিয়ে অনেক কথাই বলতে আর ভোলাতে চাইতে নানা উপহারে। আমি ভাবতাম তুমি আমার, তাই তোমাকে ফেরাইনি কোনোবার। স্বপ্ন আর ভালোবাসার কাছে নারী সত্যি কেন যে হয় অসহায়, বুঝেছি আজ সত্যি তুমি কি দারুণ করেছ অভিনয়। সুব্রত, 11টি বছর নারী চটকে ভিক্টোরিয়া দেখিয়ে আজ তুমি সন্ন্যাসী হতে চাও? বিয়ের কথা তুললেই বলো বিয়ে করবে না, ভালো লাগে না, তাই বয়স হচ্ছে যে কি হবে বিয়ে করে, ইত্যাদি ইত্যাদি। তোমার মুখে কথা মানায় না সুব্রত। তুমি তো আমিষাশী, নিরামিষাশী নও। সবাই জানে তুমি এক ভদ্রলোক, আমি জানি তুমি কি। দুঃখ হয় এই ভেবে যে পাপী হও, দুশ্চরিত্র হও, তবু তো তুমি প্রেমিক আমার। প্রেমিক ভেবে তোমাকে নিয়ে এখনো তবু তো স্বপ্ন দেখি, ছোট্ট ঘর সংসার আর আমাদের সন্তানদের কচি কচি মুখ। তা তো মন থেকে মুছে দিতে পারি না। 11টি বছর যে তিল তিল করে তোমার মূর্তি গড়ে তুলেছি সুব্রত, তুমি ভুলে যেতে চাও, ভুলে যাবে, আমি হতে দেব না, কিছুতেই না। তুই ভুলে যাওয়া সহজ নয়। এ অহংকারে বিদ্বেষ ভালো নয় সুব্রত, এ বিদ্বেষ ভালো নয়। মৃত্যুকেরা বলে ও কথা, আমি ভুলে গেলাম, আমি চিনি না। সত্যি কি ভুলে যাওয়া যায়? আমি একটি সত্যি কথা জানি, আমি নারী। আমাকে না ভালোবাসলেও আমার শরীরের টানে তুমি কড়া নাড়বে এই যুগে যুগে, আমার ঘুম ভাঙাবে। আসতে তোমাকে হবেই সুব্রত, বারবার। সুব্রত, আজও ফুলের ঘ্রাণে মধুর খোঁজে মৌমাছিরা উড়ে আসে শত শত পতঙ্গ, কত ভ্রমর। তা কি দেখনি? আমার স্বপ্ন ভেঙো না সুব্রত, আমার স্বপ্ন ভেঙো না। ফিরে আসো সুব্রত, ফিরে আসো গুটি গুটি পায়ে, ঠিক ছোট্ট শিশুর মতোই। আমি আমার সব দেব তোমাকে। তোমার অবহেলা আর প্রতারণা খোঁচা দিচ্ছে, তিল তিল করে আঘাতে দিচ্ছে আমার বুকে। আমি হারিয়ে যাচ্ছি ক্রমশ তোমার থেকে বহু দূরে, মূল রাজ্য লাগোয় উষ্ণ সাগরে। ভাবতে কষ্ট হয় সুব্রত, ভাবতে কষ্ট হয়। তুমি আমাকে আপন করলে না, কিন্তু কেন, কেন আপন করলে না? আমি কি আগের মতো অত রূপসী নই আর তোমার চোখে? তা তো হবে, তা তো হবে। বয়স যে লুকানো যায় না সুব্রত, 11টি বছর যে চলে গেছে এই জীবন থেকে, এটা মেনে নিতে কষ্ট হয়। এখন তো আমি আর কলেজে পড়ুয়া অল্প বয়সী সেই মেয়েটি নই যে তোমাকে চমকাবো। লাল কাপড়ে সাজলে হয়তো তোমাকে আর চমকাতে পারবো না ঠিক আগের মতো, তবু তো সাজতে ইচ্ছে করে, তোমাকে দেখাতে ইচ্ছে করে আমি কত সুন্দরী। আমি তো নারী, কিছু না কিছুতে সাজলে ও পড়লে আজও এখনো ভালো লাগতো তোমার চোখে। বলো ভালো কি লাগতো না? আসলে সেই মনটা যে তোমার আর নেই। কেমন করে অনুভব করবে ভালোবাসার সেই উষ্ণ পরশ? কেমন করে বুঝবে হৃদয়ের জ্বালা? আমি তো আমার সব তোমাকে দিয়েছি সুব্রত। যত ফুল ছিল আমার বাগানের, দুহাত ভরে আমি যে সব ফুল তুলে দিয়েছি তোমাকে। চেয়ে দেখো, আমি তোমার সেই মনের মানুষই, যাকে পাওয়ার জন্য তুমি
একদিন পাগল ছিলে, মনে পড়ে কি সেই জীবনের কথা? আমি কলেজের সেই মেয়েটি যাকে কাপা হাতে চিঠি দিতে আসতে আর লজ্জায় পালিয়ে যেতে। দূর থেকে হ্যাংলা ছেলের মতো বারবার তাকিয়ে দেখেছো, তোমার চিঠি পড়ে তোমাকে দেখে মায়া হতো, তাই সম্মতি জানিয়েছিলাম ভালোবাসার। আজ তুমি ভুলে যেতে চাও, অস্বীকার করতে চাও সেই ভালোবাসা। আমার দিকে একবার চেয়ে দেখো সুব্রত, আমি সেই মেয়েটি যা রূপের বর্ণনা তোমার লেখায় ভরা থাকতো। আমি সেই মেয়েটি যার ছবি আঁকতে আর বুকে ছবি আগলে রাখতে। আমি সেই তোমার কামিনী, যাকে তোমার দেওয়া কত গোলাপ আছে আজও আমার সাজানো খাতার পাতায় পাতায়। আমাকে সিঁদুর পরাবে না সুব্রত? নতুন করে আবার স্বপ্ন দেখাবে না? ফিরে এসো সুব্রত, এখনো সময় আছে, এখনো সময় আছে। আমার স্বপ্ন ভেঙো না সুব্রত, তুমি আমাকে একটা সন্তান দিতে পারো, একটা ছোট্ট ঘর দিতে পারো সামাজিক স্বীকৃতিতে, তবেই আমার মা শান্তিতে মরতে পারেন। ও যে আর বেশি দিন বাঁচবে না সুব্রত, তোমার কারণে লোকে আমাকে নষ্টা মেয়ে বললে আমার বোনেরও যে বিয়ে হবে না। যৌবনে আমি যে অনেক ছেলেকে ফিরিয়ে দিয়েছি শুধু তোমার মুখ চেয়ে, সেটা কি আমার অন্যায়? বলো, এই বয়সে আর কাকে পাবো, কাকে মন দেব? তাকে তো এই শরীরটা দিয়ে আর ঠকাতে পারবো না সুব্রত। শোনো সুব্রত শোনো, যদি বিশ্বাসঘাতকতা করো তবে তোমাকে সুখী হতে দেব না। আমি নারী, আমার উপাদানে তুমি, তোমার সুখ কেড়ে নেবই। এ আমার জেহাদ সুব্রত, এ আমার জেহাদ। প্রয়োজনে আমি যুগে যুগে কখনো মাতঙ্গিনী, কখনো রানী লক্ষ্মীবাই, আবার প্রয়োজনে কখনো বেহুলা, কখনো সাবিত্রী হয়ে বাঁচিয়েছি তোমার প্রাণ। এই তো আমার পরিচয়। শোনো, আমার এই জেহাদ পুরুষের প্রতি নয়, প্রতিটি বিশ্বাসঘাতকের প্রতি, সে পুরুষ হোক অথবা হোক নারী। শোনো সুব্রত শোনো, এবার তুমি ওখানেই থামো। বিয়েটা তোমাকে করতেই হবে। আমাকে ধোকা দিয়ে অন্য নারীকে নিয়ে বিয়ের স্বপ্ন থেকে লাভ নেই সুব্রত। নগদ 1.5 লক্ষ নেবে, এ বিয়ে হতে দেব না কিছুতেই, খবর আমিও রাখি। সেদিন ঘাটশিলায় মেয়ে দেখে এসেছো, আর তাতেই তুমি তার প্রেমে পড়ে গেছো। উহ, তুমি বেড়াল অথচ মারছবে না, তা তো হয় না। আমি জানি তুমি কি, আমি নষ্টা মেয়ে, তোমার হয়ে অপবাদ বাস্তব হতে দেব না। শোনো সুব্রত শোনো, আমাকে বিয়ে করছো তুমি, তারিখটা আসছে 11ই নভেম্বর। প্রস্তুত থেকো। আমি আমার এবং তোমার হয়ে বিয়ের কার্ড ছাপাতে দিয়েছি। বিলি করার দায়িত্বটা আমিও আমার বান্ধবীরা ভাগ করে নিয়েছি, তোমাকেও তোমার বন্ধুদের সেই দায়িত্ব নিতে হবে। ভুলে যেও না, আমি যে তোমার সেই নারী, এক সময় তোমার চোখের ছবি হয়েছিলাম। ভুলে যেও না, ভুললেই করবে ভুল। ওই সুব্রত, কাছে এসো, বাকি জীবনটা উপভোগ করো। পালিয়ে যেও না, জীবনের সময় বড় কম। সাবধান, পালালে আমি প্রস্তুত হয়েই আছি কত ঘৃণাতা দেখাতে, কত আগুন তাও দেখাতে, কত ক্ষত রক্তে আহত আমি তাও দেখাতে। আমি ছাড়া তোমাকে সুখী হতে দেব না সুব্রত, আমাকে ছাড়া তুমি সুখী হতে পারবেই না সুব্রত, কিছুতেই না। তুমি সুবোধ বালক হও সুব্রত, এখনো সময় আছে নিজেকে বদলানোর। শোনো সুব্রত, আমি এক নারী, রক্তে মাংসে গড়া আমার শরীর, স্বপ্ন প্রেম অভিমান রাগে ঘৃণা আগুন সবকিছুই আছে আমার ভেতর। তুমি যা চাইবে তাই পাবে, তোমার প্রীতি উপহার ন্যায্য পুরস্কার, তা আমি তোমাকে দেবই। এরপর আমার স্বপ্ন ভাঙলে আমি প্রয়োজনে বজ্র হতে পারি, মেঘমল্লা নিয়ে আগুন জ্বালিয়ে ঝড় তুলে পড়তে পারি তোমার মাথায়, তা তুমি ভাবতেও পারবে না। জেনে রেখো, এই পৃথিবীতে জন্মে এতলু ঘরে মা বলে ডেকেছিলে কোনো এক নারীকে, নারীধ্বনি মুখে নিয়ে এই জীবন পেয়েছিলে তুমি, তার রক্ত আর আমার রক্ত এক। আমিও নারী, প্রয়োজনে আমি জিহাদে আর শাসনে
তার মতোই তোমাকে বাধ্য করেই ফেরাতে পারি গুটি গুটি পায়ে। তা আমি তোমাকে ফেরাবই, তোমাকে দেখাবই এই নারী শক্তি কি। নারী শক্তি মাতৃশক্তি, নারী শক্তি মঙ্গল শক্তি, নারী শক্তি দুর্গা শক্তি, নারী শক্তি কালী শক্তি। আমি এক প্রেমিকা, কিন্তু জেনে রেখো আমি ও নারী। প্রয়োজনে শিক্ষিকা হয়ে ছড়ি হাতে তোমাকে শাসন করতে পারি। প্রয়োজনে তা আমি তোমাকে করে দেখাবই, তোমাকে ফেরাতে শেখাবো এক নতুন পাঠ। এ শুধু আমার ঘোষণাপত্র নয় সুব্রত, এ আমার জেহাদ সুব্রত, এ আমার জেহাদ। এতক্ষণ শুনলেন প্রেমের প্রত্যাখ্যাত এক নারী অনীহার লেখা দীর্ঘ প্রেমপত্র কবিতার সামান্য অংশ। কখনো সেই ব্যর্থ প্রেম ধিক্কারে আর অভিমানে পরিণত হয়েছে তার প্রেমিকের প্রতি। ক্রমশ চলবে। কলমে কবি অর্ক, কণ্ঠে আশিস মুখার্জি। Thanks for watching. Please follow this channel, like, share and subscribe. নমস্কার।